হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি আপনারা প্রত্যেকে নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। এই রাস্তাটারে অনেক ভিডিওর মধ্যে দেখাইছি, হ্যাঁ, আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে, কিন্তু রাস্তার দিকে নজর দিয়েন না, নজর দেন আমার কথাগুলো পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কিনা। আমার বাসার কাছে এই রাস্তাটা, এটা হচ্ছে ওয়াশপুর খেলার মাঠের রাস্তা, আরসিসি রোড। ইসিরে পুরা ঢাকা শহরের ভেতরে যদি ওই পিচ টিচ না দিয়া পুরোটা যদি আরসিসি বানাইতো, ওরে সর্বনাশ, যদি পুরোটা আরসিসি বানাইতো তাইলে কিন্তু এই জ্বালানি তেলের মূল্য 250-300 টাকা লিটার বানায় ফেলাইতো। যাক, ওইসব বাদ দেই, সাইডে রাখি। এখন চলে যাই আসল কথাবার্তায়। টাইটেল আর থাম্বনেলে দেখছেন যে আজকের কথাবার্তা বলার বিষয়বস্তুটা কি। হ্যাঁ, আজকে হচ্ছে ভালো মাইলেজ পাওয়ার সর্বশেষ পর্ব। এর আগে ছাড়ছিলাম 4টা পর্ব, আর আজকে হচ্ছে সর্বশেষ পর্ব। সো আশা করি পুরোটা ভিডিও এনজয় করবেন এবং না টেনে পুরোটা আলোচনা শুনবেন, মাথায় ঢুকাবেন এবং সব সময় পালন করার সর্বোচ্চ চেষ্টা করবেন। সো ভালো মাইলেজ পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে জানেন? জ্বালানির হিসাব কড়াকড়িভাবে রাখতে হবে। এখন এই জ্বালানির হিসাব কড়াকড়িভাবে রাখতে প্রচুর সংখ্যক বাইকার আছে পারেন না, তারা বুঝেনি না কিভাবে জ্বালানির হিসাবটা রাখবে। ঠিক আছে, তো কেউ কেউ আছেন তারা বলে ফেলেন যে ভাই আমি তো আসলে তেলের হিসাবটা রাখতে পারি না, এই জন্য আসলে আমি তেলের হিসাব না রেখে বাইকটা চালাই। তবে আমার কাছে মনে হয় আমার বাইক আনুমানিক এত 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 মাইলেজ দিচ্ছে। আবার কেউ কেউ সরাসরি বলে যে ভাই ওই সব হিসাব টিসাব ভাই পারি না, এগুলো অনেক কঠিন, এই জন্যে ভাই এমনি তেল ভরি আর চালাই, তাই না? আচ্ছা, এখন আসলে ব্যাপারটা হচ্ছে কি, তেলের হিসাব রাখাটা এটা আসলে সবাই কিন্তু পারে না, অথচ বিষয়টা কিন্তু একবারে সোজা। আপনি যদি সঠিকভাবে হিসাবটা না রাখতে পারেন, আমি ধরে নিলাম যে আপনি তেলের হিসাব রাখেন, কিন্তু আপনার হিসাব রাখাটা সঠিক হচ্ছে না। সুতরাং সঠিক না হওয়ার কারণে আপনি যে রেজাল্টটা পাচ্ছেন ওই রেজাল্টটাতে আপনি সন্তুষ্ট হইতে পারতেছেন না। কেমনে হবেন? আপনার তো হিসাবটা ঠিকভাবে রাখা হচ্ছে না, কিন্তু আপনি কিন্তু আবার হিসাব রাখতেছেন, কিন্তু আপনার হিসাব রাখার পদ্ধতিটা সঠিক না। তাহলে আপনি এখন কিভাবে হিসাব রাখবেন? আপনাদের সবার কাছে তো আর আমার মতো মাইলেজ টেস্টের বোতল নাই ঘরে ঘরে যে আপনারা আপনার মাইলেজের হিসাবটা করে ফেলবেন 100 মিলি বা 200 মিলি বা 500 মিলি দিয়ে। আবার এফআইতে তো ভাই মাইলেজ টেস্টের বোতল ব্যবহার করা যায় না। তাইলে উপায়টা কি? কিভাবে এই মাইলেজের হিসাব রাখবেন? আচ্ছা, হিসাব রাখার জন্য একদম সোজা একটা প্রসেস আপনাদেরকে বলে দিব। প্রত্যেকে এই মেথডটা ফলো করবেন এবং এই অনুযায়ী আপনারা যথাযথ হিসাবটা পেয়ে যাবেন। এটা এফআই বাইকের ক্ষেত্রেও প্রযোজ্য, এটা কার্বোরেটর বাইকের ক্ষেত্রেও প্রযোজ্য। তো আপনাকে কি করতে হবে? আপনার জ্বালানির যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কটাকে আপনি ফুল করে নেবেন। ঠিক আছে, একদম ফুল, আবার একদম পুরা মানে যাইতে পাড়ায় ফুল করেন না। যাইতে পাড়ায় ফুল করতে বোঝাইতেছি, ট্যাঙ্কের যে রিংটা, এই ট্যাঙ্কের মধ্যে কিন্তু নিচে একটা বর্ডার দেওয়া আছে, নিচেটা উপরে টানা কিন্তু একদম নিচে একটা বর্ডার দেওয়া আছে, ওই বর্ডার বরাবর ফুয়েল নেবেন, এর উপরে কিন্তু উঠবেন না। ঠিক আছে, ওই বর্ডার পর্যন্ত ফুয়েলটা নেওয়ার পরে আপনার একটা ট্রিপ মিটার আপনি জিরো করে দেন। আচ্ছা, ট্রিপ মিটার জিরো করার পরে আপনি বাইক চালানো শুরু করে দেন। এইভাবে আপনি সারাদিন যেভাবে যখন যেখানে যেভাবে যান আপনি এইভাবে রেগুলার রাইডিং করতে থাকেন। একটা সময়ে কিন্তু আপনার দেখা যাবে কি এই তেলে 150, 200 বা 250 কিলোমিটার চালানো হয়ে গেছে। আপনি এটা কিভাবে হিসাবটা রাখা শুরু করছিলেন? ট্রিপ 1 মিটার দিয়ে বা ট্রিপ 2 মিটার দিয়ে, বা যাদের একটা ট্রিপ মিটার আছে সেটা দিয়ে। তো যখন দেখবেন আপনার ওই ট্রিপ মিটারের রিডিংটা চলে আসছে 100, 150 কিলোমিটার ধরি, যখন দেখবেন ওই ট্রিপ মিটার রিডিংটা চলে আসছে 150 কিলোমিটারে, আপনি সুন্দর করে আবার ফুয়েল পাম্পে যাবেন, গিয়ে আপনি আবার ফুয়েল নেবেন। ঠিক আছে, এই যে 150 কিলোমিটার চালাইছেন, ফুয়েল খালি হয়েছে না? অবশ্যই খালি হয়েছে। তো আপনি আবার ফুয়েল নেবেন এবং ততটুকু ফুয়েল নেবেন ট্যাঙ্কটা দেখে যতটুকু ফুয়েল আপনি প্রথমবার নিয়ে একদম পুরো ফুল ট্যাঙ্ক করছিলেন। ওকে, হয়ে গেল।
আচ্ছা, এই ফুয়েলটা নেওয়ার সময় আপনি ভালোভাবে লক্ষ্য করবেন ফুয়েল স্টেশনে যে আপনাকে কত লিটার জ্বালানি দেয়া হলো। এইবারে যত লিটার জ্বালানি দেয়া হয়েছে আর ওই ট্রিপ 1 মিটারে আপনি যে রিডিং পাইছেন 150 কিলোমিটার বা তার চেয়ে কিছু বেশি, এইটারে দিয়ে আপনার কিছু অঙ্ক করতে হবে। আপনার ট্রিপ মিটার থেকে পাওয়া যে অঙ্কটা, ওইটারে আপনি ভাগ করবেন আপনি পরবর্তীতে কত লিটার জ্বালানি নিছেন সেইটার সাথে, অর্থাৎ ওই যে 100-150 কিলোমিটার চালানোর পরে যে পরিমাণ জ্বালানি নিছেন সেইটারে। এই ভাগটা করার পরে আপনি দেখতে পারবেন কি আপনার মাইলেজ কিন্তু চলে আসছে, এবং এইটা একদম আপনি 100% অথেন্টিক রেজাল্ট পাবেন, 100%। এইটার সঙ্গে দ্বিমত পোষণ করার কোনো কারণ নাই। এখন এখানে কথা আছে, কথাটা হচ্ছে কি, দেখা গেল আপনার বাইক, ধরলাম আপনার হচ্ছে পালসার NS 160। এখন আমি আপনাকে যে পদ্ধতিটা দেখাই দিছি সেই পদ্ধতি অবলম্বন কইরা দেখা গেছে কি আপনার ওই মাইলেজের রেজাল্ট আসছে আমার সিস্টেমে 30 বা 32 কিলোমিটার। তো তখন যদি আপনি আমার বলেন যে ভাই কি বুদ্ধি দিলেন, এ তো ভাই 30 আর 32 আছে। কিন্তু মূল ফ্যাক্ট কি জানেন, আপনার বাইকের স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে তো 30 আর 32 আসবে। তো আমার হিসাব অনুযায়ী, আমার মেথড অনুযায়ী যদি আপনারা দেখা গেছে 30-32 কিলোমিটার পান, তাইলে আপনারে 100% ধৈর্য নিতে হবে আপনার বাইকে কোনো না কোনো ট্রাবল আছে, এক বা একাধিক বা ততোধিক। সুতরাং আপনাকে তড়িৎ গতিতে ছুটে যাইতে হবে কোনো সার্ভিস সেন্টারে, দক্ষ কারিগর দ্বারা আপনার সমস্যাটি সমাধান করিয়ে নিতে হবে। আর আমার কাছে যদি সাজেশন চান যে ভাই কোথায় কাজ করাইলে ভালো হয় ইত্যাদি ইত্যাদি, তো আমি আপনাদেরকে একটা সার্ভিস সেন্টারই সাজেস্ট করব। আমি নিয়মিত যেখানে কাজকর্ম করাই মিরপুর 60 ফিট বারেকোল্লা মোড়ের খুবই কাছে অবস্থিত রাইডার্স চয়েসে, সেটার মালিক হচ্ছে সেজান ভাই। গিয়ে আমার কথা আপনার মনে চাইলে বলতেও পারেন, তাকে নাও বলতে পারেন, কিন্তু আপনি সেখান থেকে চাইলে কাজটা করাতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে কি জানেন, আপনার বাইকের ভালো মাইলেজ পাওয়ার জন্য এই ভিডিওটার আগে আমার যে 4টা ভিডিও পাবলিশ হয়েছে, ওই 4টা ভিডিও আপনার একদম পুরো মন লাগায়া, অন্তরের কান লাগাই শুনতে হবে। ওই যে ওয়াজ মাহফিলে হুজুররা বলে না যে অন্তরের কান লাগিয়ে শুনুন, এই আপনাকে অন্তরের কান লাগিয়ে আমার ওই 4টা ভিডিও এবং আজকের এই ভিডিওটা ভালোভাবে শুনতে হবে। আবার খালি শুনলেই হবে না, বললেন যে ভাই শুনছি তো, কিন্তু কোনো কাম তো হইল না। তো কাম কেমনে হবে, আপনারে তো অন্তরের কান দিয়ে শুই না, ওই অনুযায়ী আপনার বাইকটাকে ফিটফাট করতে হবে, ঠিক আছে? কারণ উপরে ফিটফাট ভেতরে সদরঘাট এরকম করলে তো হবে না। আবার মনে করেন আপনি 1-2 বার ওই নিয়মগুলো মানছেন, কিন্তু পরে দেখলেন যে দূর আর ভাল লাগে না, এত প্যারা হেন তেন, পরে দেখা গেলো আপনি আর মানলেন না। পরে আমার সাথে একদিন আপনার দেখা হইলো রাস্তায়, আপনি বললেন যে ভাই কি নিয়ম দিলেন, এ তো ভাই কাম হয় না, ধরু ঠিক হয় নাই আপনার, এগুলা বুয়া মিথ্যা কথা, মাইলেজ হয় না। তো এই কথাটা আপনি আমার দেখা হইলে যদি বলেন, তাহলে কথাটা কেন বলবেন জানেন? কারণ হচ্ছে কি আপনি যে 1-2 বার নিয়ম মানছেন, পরে আর মানেন নাই। তো 1-2 বার যদি আপনি নিয়ম মানেন, তাইলে তো আপনার এটা হবে না, ঠিক আছে? আপনাকে যে কোনো একটা নিয়ম কি করতে হয়, নিয়মিত মানতে হয়। এটা জীবনের যে কোনো কিছু বলেন, কোনো যন্ত্রপাতির ক্ষেত্রে বলেন, যাই বলেন, প্রত্যেকটাই হচ্ছে একটা নিয়ম দ্বারা আবদ্ধ। তো আমি যে ভিডিওগুলো বানাইছি ভালো মাইলেজ পাওয়ার যে উপায় নিয়ে, আজকে একটা সহকারে মোট 5টা পর্ব, এই 5টা পর্ব আপনাকে ভালোভাবে শুনতে হবে, বুঝতে হবে, এবং এগুলা নিয়মিত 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 পালন করতে হবে, মনিটরিং করতে হবে। তাহলে আমি ব্যর্থহীন ভাষায় বলতে পারি, আপনার যে কোনো বাইকই হোক না কেন আমাদের দেশের, আপনি ভালো মাইলেজ পেতে বাধ্য থাকবেন। আমি বললাম তো, আমি গ্যারান্টি দিয়ে বললাম, আমার নিয়মগুলো যদি আপনারা নিয়মিত মানেন, নিয়মিত এবং নিয়মতান্ত্রিকভাবে আমি যেভাবে বলছি এই 5টা ভিডিওর মধ্যে সবগুলা মানেন নিয়মিত, আপনি অবশ্যই ভালো মাইলেজ পাইতে বাধ্য থাকবেন। একটা কথা কি, মোটর সাইকেলের কিন্তু কোনো ঠেকা লাগে নাই আপনারে ভালো মাইলেজ দেওয়ার, ঠিক আছে? সে আপনার বাবা মা, আত্মীয় স্বজন, বউ, প্রেমিকা, তাদের মতন এই মোটর সাইকেলের ভেতরে কিন্তু কোনো আত্মা নাই
যে তারা নিচ থেকে আইসা বুঝা আপনারে বলবে যে নে তোরকে আজকে ভালো মাইলেজ দিলাম, তুই এখন থেকে 50 কিলোমিটার পাবি, নে তোরে আজকে মুখে তুলে খাওয়াই দিলাম, তুই এখন থেকে 70 কিলোমিটার পাবি। তার ভেতরে তো কোনো আত্মা নাই। বরঞ্চ পুরোটা দায়িত্ব কিন্তু আপনার, আপনাকে এই মোটর সাইকেলের কাছ থেকে আদায় করে নিতে হবে। প্রয়োজনে ঘাড়ে ধরে আদায় করতে হবে যে কিরে বেটা, তোর এত টাকা দিয়ে কিনলাম, তুই ভালো মাইলেজ দিবি না, মানে দেখি তোর কী সমস্যা হয়েছে, আয় তোর ওই সমস্যার সমাধান করব। ঠিক আছে, আপনার আদায় করে নিতে হবে। মোটর সাইকেলের কোনো ঠেকা লাগে নাই আপনাকে ভালো মাইলেজ দেওয়ার জন্য, আপনাকে আদায় করে নিতে হবে কড়ায় গন্ডায়। তো যাই হোক, আজকের মতো এই ভিডিও শেষ করে দিচ্ছি। আশা করি মাইলেজ ভালো পাওয়ার যে 5টা এপিসোড করছি, 5টা এপিসোড আপনারা ভালোভাবে দেখবেন, শুনবেন, বুঝবেন এবং সে অনুযায়ী আপনার বাইকের যত্ন আত্তি করবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিরাপদে মোটর সাইকেল চালাবেন, ট্রাফিক আইন মানবেন, আর মোটর সাইকেল চালানোর সময় অবশ্যই ফুল ফেস সার্টিফাইড হেলমেট ব্যবহার করবেন। খোদা হাফেজ।